এভরিওয়ান, আমি পূজা আর আমার চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন যেহেতু বর্ষার সিজন এবং এই সময় প্রত্যেকের সর্দি কাশি হাঁচি থেকে শুরু করে ভাইরাস জ্বর পর্যন্ত হচ্ছে, যেটা প্রায় 1 সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত থাকছে, সেরে উঠতে প্রচণ্ড কষ্টকর। তো আর সঙ্গে পাশাপাশি কেউ যদি থাকে তারও পর্যন্ত হচ্ছে, এবং এই সর্দি কাশি এতটাই অতিরিক্ত বেড়ে যাচ্ছে যেটা থেকে নির্মূল হতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছে। তাই সেটা থেকে খুব তাড়াতাড়ি নিরাময় পেতে এবং রোগ প্রতিরোধের হাত থেকে রক্ষা পেতে আর এই রোগের সঙ্গে লড়াই করতে আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস এবং তার একটা রেমেডি শেয়ার করব, যেটা খুব উপকার আমাদের জন্যে। তো চলো জেনে নেওয়া যাক সেটা করতে আমি কি ব্যবহার করছি। আমি এখানে নিয়েছি শিউলি পাতা। শিউলি পাতা আমাদের সর্দি কাশি থেকে রোগ প্রতিরোধের হাত থেকে খুবই একটা উপকারী একটা গাছগাছালি, যেটা আমাদের বহু পুরনো দিন থেকে আর কি চলে আসছে মহা ঔষধ হিসেবে। এরপর আমি নিয়েছি তুলসী পাতা, এটা হলো রাম তুলসী পাতা। আর নিয়েছি বাসক পাতা। বাসক পাতা আমাদের সর্দি কাশি থেকে শুরু করে অনেক রোগ প্রতিরোধের হাত থেকেও আমাদের এই রক্ষা করে বাসক পাতা। সব কিছুরই গুণাগুণ আমি এই রেমেডিটা তৈরি করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নিয়েছি কিছু টুকরো আদা। তো এই পাতাগুলোকে আমি কচি কচি পাতা নিয়েছি, আমি বুড়ো পাতা নিইনি, চাইলে তোমরা বড়ো পাতা নিতে পারো, কিন্তু আমি ছোট ছোট পাতা নিয়েছি। পাতাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি শিলনোড়া নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেবো, নিয়ে প্রত্যেকটা জিনিস একটা একটা করে বেটে নেবো। তো প্রথমে আমি আদাটা যেহেতু বাটবো, তো সেহেতু আমি আদাগুলো ছোট ছোট টুকরো করে বেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে বাটতেই পারো, কিন্তু শিলনোড়াতে বাটলে আমার মনে হয় ভালো। তো সেটা আমি ইউজ করেছি, কারণ যাদের হাঁটুর সমস্যা আছে তাদের ক্ষেত্রে তারা বসে বাটা সম্ভব নয়, তো তাদের ক্ষেত্রে ঠিক আছে। তো আমি প্রথমে আদাটাকে থেতো করে নেবো, কারণ পাতাগুলোর ওপরে আদাগুলো দিয়ে থেতলে পাতার রসগুলো ছিটকে চলে যাবে। তো সেহেতু আমি আদাটা আগে ফার্স্ট বেটে নেবো। আদা আমাদের নিত্য প্রয়োজনে খুবই একটা মশলা জাতীয় জিনিস, যেটা আমরা মশলা হিসেবে প্রত্যেকটা রান্নাতে ব্যবহার করে থাকি তার স্বাদ বাড়ানোর জন্যে। এছাড়াও কিন্তু আদার রয়েছে বহু উপকারিতা। তার মধ্যে 1 নম্বর হলো সর্দি কাশি প্রতিরোধ করতে কিন্তু দারুণ ভূমিকা পালন করে এই আদা। আদাতে বিভিন্ন লজেন্স হয়, আদার বিভিন্ন ট্যাবলেট হয়, যেগুলো আমাদের গলা খুসখুসের হাত থেকে কিন্তু রক্ষা করে। তাছাড়া আমাদের সর্দি কাশি হলে কিন্তু আমরা আদা চাও খেয়ে থাকি, যাতে একটু আমরা রিলিফ ফিল করি। এছাড়া অ্যারথ্রাইটিস প্রতিরোধেও কিন্তু দারুণ ভূমিকা পালন করে এই আদা। তাছাড়াও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও গ্যাস অম্বলের প্রবলেম হলেও, তাছাড়া ওজন কমাতেও কিন্তু আদার ভূমিকা রয়েছে অতুলনীয়। এরপর আমি নেব শিউলি পাতা। শিউলি একটি ফুল হলেও সৌরভ ছড়ানোর পাশাপাশি রয়েছে কিন্তু নানা ধরনের ঔষধি গুণাগুণ। শিউলি ফুলের পাতার নানা উপকারিতা রয়েছে, যেমন চুল পড়া প্রতিরোধের বেশ কার্যকর হলো কিন্তু শিউলি। এছাড়াও কাশি ও জ্বর প্রতিরোধে বেশ কার্যকর কিন্তু শিউলি পাতার রস। তাছাড়া রয়েছে ম্যালেরিয়া ও অন্ত্রের চিকিৎসাও কিন্তু দারুণ কার্যকর লাভ করে কিন্তু এই শিউলি পাতা। শিউলি পাতা একটু খেতে তিতকুটে, এর রসটা একটু তিতকুটে কষা কষা হলেও কিন্তু এর উপকার কিন্তু দারুণ রয়েছে। তো আদার পরে আমি শিউলি পাতাটা বেটে নিলাম। এরপরে আমি নিলাম বাসক পাতা, একটা একটা করে আমি বাটছি। তো বাসক পাতা একটি ঔষধি বৃক্ষ হিসেবে আমরা চর্চা করে আসছি বহু কাল আগে থেকে। ঠান্ডার জন্য ভীষণ কার্যকরী এই পাতা। ফুসফুসে নানা ধরনের সমস্যা প্রতিরোধ করে কিন্তু এই বাসক পাতার রস। তাছাড়া শ্বাসনালীর সমস্যাতে কিন্তু দারুণ উপকার রয়েছে এই পাতা, কারণ আমাদের যখন ঠান্ডা লাগে আমাদের নিঃশ্বাস নিতে অনেক সময় কষ্ট হয়, সর্দিতে নাক বন্ধ হয়ে যায়। এই বাসক পাতার রস আমরা যদি খাই তাহলে কিন্তু সেই শ্বাসনালী ক্লিয়ার করতে সাহায্য করে, যার ফলে আমরা কিন্তু শ্বাস খুব সহজে নিতে পারি। তো এরপর আমি এই বাসক পাতাটা খুব ভালো করে থেঁতো করে নিলাম।
এরপর রয়েছে তুলসী পাতা। তুলসী পাতা বিভিন্ন ধরনের তুলসী পাতা হয়, তার মধ্যে আমি নিয়েছি রাম তুলসী পাতা। রাম তুলসীর গুণাগুণের কোনো শেষ নেই। আমরা বাড়িতে প্রত্যেকের খুবই পরিচিত এই তুলসী গাছ। তুলসীর গুণাগুণের কথা এক বাক্যে বলে কিন্তু শেষ করা যাবে না। ঠান্ডা প্রতিরোধের কিন্তু কার্যকর ভূমিকা পালন করে এই তুলসী পাতা। নিয়মিত যদি আমরা তুলসী পাতার রস কিংবা তুলসী পাতা যদি 5-6টা করে চিবিয়ে খেয়ে থাকি, তাহলে কিন্তু মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। তুলসীর গুণাগুণ কিন্তু আমরা বহুদিন আগে থেকে জেনে আসছি, সেই ছোট্ট থেকে আজও পর্যন্ত, এবং ভবিষ্যতেও কিন্তু এর চর্চা চলতেই থাকবে। কারণ তুলসী নানান রোগের প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করে। এই যে পাতাগুলো আমি নিয়েছি, এগুলো ঠান্ডা কাশি থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ কিন্তু নিয়ন্ত্রণ করবে। তো আমাদের পাতাগুলো মোটামুটি বাটা হয়ে গেছে, থেঁতো করা হয়ে গেছে। তো এরপরেই আদা, বাসক, শিউলি আর তুলসী এইগুলো আমি নিয়ে একটা ছোট্ট কন্টেনারে রসটাকে আমি হাতের মাধ্যমে ছেঁকে নিচ্ছি। একটু ভালো করে থেতে নিতে হবে, কারণ বাসক পাতা, শিউলি পাতা, তুলসী পাতা প্রত্যেকটা পাতাই একটু খসখসে হয়, তাই একটু ভালো করে না থেঁতো করলে কিন্তু রস বেরোবে না। একটুও জল দেওয়া যাবে না, জল ছাড়া এটাকে কিন্তু থেঁতো করতে হবে। তো আমি একটু একটু করে সমস্ত পাতা এবং আদার রসটাকে বের করে নেব। বের করে নেওয়া হয়ে গেলে আমি আরও একবার নোড়ার সাহায্যে আমি থেঁতো করে নেব, যাতে যতটুকু রস এর মধ্যে আছে সেটা সম্পূর্ণ বেরিয়ে যায়। তো আমি ওই জন্যে একটু থেঁতো করে নিলাম। এরপর আমি যতটুকু রস আছে আমি এটাকে হাতের মুষ্টির মধ্যে নিয়ে চিপে রসটা বের করে নেব। এটাকে আমি বেশ 3-4 দিন স্টোর করে রাখতে পারবো, কারণ একসঙ্গে এতটা খাওয়া কখনোই একজন রুগীর ক্ষেত্রে সম্ভব নয়। একটা নর্মাল মানুষ জ্বর মুখে যখন এগুলো খাবে, তার মুখ এমনিই তেতো হয়ে থাকে, তো ভালো লাগবে না। তো সেহেতু আমি 2-3 চামচ করে ইউজ করব। আমার এখানে প্রায় 8-9 চামচ মতো রস হয়েছে। তো সেহেতু আমি প্রত্যেক দিন সকালে এটা আমি দেব। তো এটা আমি আমার জন্য নয়, আমার বাড়ির একজন অসুস্থ হয়েছে, তো তার জন্যে আমি এটা তৈরি করছি আর কি। প্রচণ্ড সর্দি কাশিতে সে ভুগছে, তো তার জন্যে এটা আমি তৈরি করছি। তো এটা আমি কন্টেনারে করে রসটা রেখে আমি ফ্রিজেই রেখেছি, যেহেতু রসটা গন্ধ হয়ে যেতে পারে। রসটা দেওয়ার আগে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আগে বের করে নিতে হবে, যাতে নর্মাল টেম্পারেচারে আসতে পারে। তো সকালে আমি এই রসটা দেব তাকে। তো তার আগে আমি একটা ছোট্ট কাপে 1.25 কাপ মতো জল নিয়েছি, আর যেহেতু রসটা আমার ছাঁকা নেই, তাই ছাঁকনির সাহায্যে আমি 3 চামচ মতো রস আমি জলে মিশিয়ে দেবো। যেহেতু তার জ্বর, সর্দি, কাশি সবটাই একসাথে রয়েছে, তো তার মুখ তো তেতো হয়ে থাকবেই, তাই এই রসটা তার ক্ষেত্রে খাওয়া কিন্তু খুবই শক্ত এবং খুবই কষ্টকর। তাই সেটাকে আরেকটু সহজ করে দেওয়ার জন্য এবং সে যাতে খুব খেতে পারে, তাই একটু জলের সাথে মিশিয়ে এটা আমি দিচ্ছি। তো রসটা আমি ছেঁকে দিচ্ছি, যদি পাতা থেকে কোনো রকম থেকে যায় সেটা যাতে না যায়। এরপর এই তেতো ভাব যাতে কেটে যায়, তার জন্যে আমি দেব মধু। আমি এখানে ডাবর হানির মধু ইউজ করছি। কারোর যদি বাড়িতে অরিজিনাল মধু থাকে, সেটা ইউজ করলে আরও ভালো হয়, কারণ তার ঝাঁজ একটা, তার টেস্ট একটা অন্যরকম হয়। আমার বাড়িতে সেটা শেষ হয়ে গেছে, তাই আমি এটা এর মধ্যে দিলাম। মধুটা দিতাম যাতে তেতো আর কষা ভাবটা একটু কম লাগে এবং সে খেতে পারে ভালো। তো মধুর গুণাগুণ তো আমরা বহুদিন আগে থেকেই জেনে আসছি। মধু আমাদের স্কিন থেকে শুরু করে, চুল থেকে শুরু করে বিভিন্ন রোগ প্রতিরোধের হাত থেকে কিন্তু রক্ষা করে আমাদের মধু। তাছাড়া মধু কিন্তু আমাদের বহু প্রাচীন একটা ঔষধি। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার রোগ প্রতিরোধ এবং সর্দি কাশির হাত থেকে নির্মূল করার জন্য একটা ছোট্ট টিপস এবং সেই রেমেডিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। বাড়িতে অবশ্যই কেউ থাকলে তাকে খাইও, সত্যিই খুবই উপকার। আমি বাড়িতে খাওয়াচ্ছি এবং আমি তোমাদের বলবো এটা তোমরা বাড়িতেও ট্রাই করো। টাটা।